জলপাই পেলাম, বড় বড় দুটো জলপাই। তো এই জলপাইগুলো খাবো এবার। গাইজ ওই দাদাটা অনেক উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছ। গাছ কাটা অনেকটা রিস্ক। আগে করাত দিয়ে কাটা হতো, আর এখন এই যে এই মেশিনগুলো দিয়ে কাটে, দেখতে পাচ্ছ ধারালো। এইটা যখন চালাবে পুরো মোটর বাইকের মতন আওয়াজ হবে। জলপাইয়ের গাছে প্রচুর জলপাই, এদিকে দেখো বাচ্চাগুলো আসছে। তো জলপাই নেওয়ার জন্য কাড়াকাড়ি। এই ডালটাতে প্রচুর আছে, এবার জলপাই নেবো। এই প্রচুর জলপাই, উপর থেকে গাছ কাটা। দেখি জলপাই আছে এটাতে? নাই, এই যে জলপাই। এই কটা পেলাম, আরো কুড়াতে হবে। আছে? তোমার হাতে কি হলো? সবগুলো প্রায় কাটা হয়ে গেছে, আর একটা বড় ডাল আছে, ওই যে এই ডালটা। এই জায়গাটা ডালটা কাটছে যাতে না পড়ে, তার জন্য এই দিক থেকে টানা হচ্ছে রশি দিয়ে। খুব ডেঞ্জারাস কাজ কিন্তু। গাইস ফাইনালি কাটা হয়ে গেছে, আর এবার জলপাই নেওয়ার পালা। গাইস বেশি জলপাই নেই, 4টা। আর এই বাচ্চাগুলোকে দেখো, সব জলপাই কুড়াতে আসছে। জলপাই পাচ্ছি, দেখি সাবধানে, কাটা আছে কিন্তু। সব ঝোড়ে নিচে পড়ে গেছে। গাইস এই দাদারা আগে কাটে জলপাই নিচ্ছে, এখন একটাও পাচ্ছি না। এই জায়গায় তো আছে, পালি তোরা? গাইস তোদের ক্যারি ব্যাগ ফাঁকা, একটাও পাইনি। এখানে পরে পাবো, পরে। তোরা এদিকে এগুলা সাফ করুক, তারপরে পরে পাবো। ওই তোরা এদিকে এদিকে এগুলা সাফ করবে, তারপরে পাবো। পাইছিস একটা? একটা পাইছে। তোরা এদিকে যা, এদিকে যা। এই মেশিনটার প্রচন্ড আওয়াজ। গাইস এই যে শুভ জলপাই নিতে এসছে, দেখি জলপাই খাচ্ছে। এই যে জলপাই খাচ্ছে, কেমন লাগছে জলপাই? খা তো, জলপাইটা খা। এদিকে একজন, এই যে একজন, সব চিল্লার বাড়ি, দেখতে পাচ্ছ? সব এরা জলপাই নিতে এসছে। গাইস এই জঙ্গলের মধ্যে খুঁজে খুঁজে আরো পাওয়া যাচ্ছে, দেখো। আরো খুঁজবো, এখানে অনেকগুলো পাবো। এখানে আছে। গাইস এখানে এরা জলপাই কুড়াতে আসছে, দেখো। তুই কয়টা পাইছিস শুভ? পাইনি। তুই কটা পাইছিস? তুই কটা পাইছিস? পাইসনি তুই? আমি দুইটা। দুটা? তুই? আমি পাইনি। পাইসনি? আর অন্বেষা? আমি পাইছি 8টা। গাইস এরা অনেকগুলো করে পেয়ে গেছে। গাইস এটা কাটা হচ্ছে পুরোটা, দেখো। কান পুরো বন্ধ হয়ে যায়। এই মেশিনের কি আওয়াজ! পেট্রোল দিয়ে চলে, একদম মোটর বাইকের যে ইঞ্জিনটা সেটাই থাকে, দেখতে পাচ্ছ পুরো এই ব্লেডগুলো। হলিউডের মুভির মতো, এটা নিয়ে বের হয়ে গেলে পরে কেউ সামনে আসবে না। গাইজ এই সেই মেশিন যেটাতে গাছ কাটা হচ্ছে। এবারে গাছের যে গোড়াটা আছে এটা কাটবে।
কাটা কমপ্লিট। এই দেখো জলপাই পেলাম, বড় বড় দুটো জলপাই। আসলে জলপাই গাছের পাশে মেহগনি গাছ ছিল আর তারই ফল এগুলো, অনেকগুলো ওখানে ছিল। আর গাইজ এই জায়গাটা দেখো, গাছের মধ্যে প্রচুর শুঁয়াপোকা ছিল। এই দেখো, দেখতে পাচ্ছ শুঁয়াপোকা, প্রচুর শুঁয়াপোকা। তো এই জলপাইগুলো খাবো এবার। অনেকগুলো জলপাই পেয়ে গেছি দেখতে পাচ্ছ, এই যে। তো এই হচ্ছে জলপাই, আর প্রচুর জলপাই। এটা দাদা ভাই ওরা কাটছিল, ওরা রাখছে, ওরা ওটা নেবে। একটা দুটো জলপাই হলে হয়ে যায়। তো এই ছিল জলপাইয়ের ভিডিও। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। বাই বাই।